দেহ পাখি হাউসের আজকের পর্বে আপনাদের সঙ্গে আলোচনা করব বাজরিগর, লাভবার্ড এবং ককাটেল পাখির জন্য সবথেকে কম দামে কিন্তু ভালো ক্যালসিয়াম মেডিসিন কোনটি। আজকের ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ ভিডিও, যারা নতুন পাখি পালক তাদের জন্য। তাই বলবো ভিডিওটিকে স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার। এখনো পর্যন্ত যারা চ্যানেল সাবস্ক্রাইব করেননি তাদেরকে বলবো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পাখি সম্বন্ধে এই ধরনের ইউনিক ভিডিও পাওয়ার জন্য। আমরা যারা কম দামি যে সমস্ত পাখি রয়েছে যেমন বাজরিগর, লাভবার্ড এবং ককাটেল, যেগুলো আমাদের সাধারণ মানুষের নাগালের মধ্যে, তো সেই সমস্ত পাখি পালন করতে গিয়ে সকল পাখাল বন্ধুই চাইবেন যে একটু কম দামে মেডিসিন ইউজ করতে। এই সমস্ত পাখি বিশেষ করে তো ইন্ডিয়াতে এই সমস্ত পাখির দাম খুব একটা বেশি নয়। তো এই সমস্ত পাখিতে আমরা যদি অনেক দামি মেডিসিন ইউজ করি তাহলে পাখি থেকে আমরা কোনো রকম প্রফিট পাবো না। তো সেই জন্য আমরা চেষ্টা করব কম দামে কিন্তু খুব ভালো মেডিসিন ইউজ করার। আজকে আপনাদের কাছে তুলে ধরবো এমন একটা ক্যালসিয়াম মেডিসিন যেটা খুব কম দামে পাওয়া যায় কিন্তু খুব ভালো। আমি ব্যক্তিগতভাবে ভালো রেজাল্ট পেয়েছি, তাই আপনাদেরকে রেকমেন্ড করছি। তিনখানা মেডিসিন নিয়ে আলোচনা করব, তার মধ্যে থেকে যে মেডিসিনটি আমার মনে হয়েছে ভালো সেটা আপনাদের কাছে তুলে ধরবো। প্রথম যে মেডিসিনটি সেটা হচ্ছে অস্টোভেট। এই ক্যালসিয়াম মেডিসিনটি ভেটেরিনারি প্রোডাক্ট। অনেক পাখাল বন্ধু এই মেডিসিনটি ইউজ করেন, ভালো রেজাল্টও পান। এই মেডিসিনের যে কম্পোজিশনটি রয়েছে সেটা হচ্ছে ক্যালসিয়াম, ফসফরাস, ভিটামিন B12, কার্বোহাইড্রেট। এই ক্যালসিয়াম মেডিসিনটির মধ্যে ভিটামিন D3 কিন্তু থাকে না। যারা অস্টোভেট ইউজ করেন তারা ভালো করে দেখে নেবেন, কোম্পানি বলে দিয়েছে যে 500 ml একটা অস্টোভেটের সঙ্গে 30 ml একটা ভাইমিরালকে মিক্স করতে। কারণ হচ্ছে একটাই, ভাইমিরাল যদি অস্টোভেটে মিক্স করা হয় তবেই কিন্তু এই ক্যালসিয়ামের মধ্যে ভিটামিন D3টা আপনারা পাবেন। যদি শুধু অস্টোভেট কিনে নিয়ে এসে আপনারা পাখিদেরকে দেন তাহলে কিন্তু আপনাদের পাখিদেরকে ক্যালসিয়াম দেওয়া না দেওয়া সমান হবে, কারণ পাখির শরীরে কোনোভাবেই কিন্তু ক্যালসিয়াম অ্যাবজর্ব হবে না। বেশিরভাগ পাখাল বন্ধুর সেটআপেতেই সূর্যালোক লাগে না, তো অর্থাৎ পাখির গায়েতে তো সূর্যালোক লাগার কোনো প্রশ্নই নেই। বেশিরভাগ পাখাল বন্ধুর সেটআপ এমন জায়গায় সেখানে সূর্যালোক পৌঁছায় না। সেই জন্য পাখিদেরকে ভিটামিন D3 তার সঙ্গে ক্যালসিয়াম দিতে হয়। শুধু ক্যালসিয়াম দিয়ে কোনো লাভ নেই, আর শুধু ভিটামিন D3 দিয়েও কোনো লাভ নেই। এই দুটো জিনিস হচ্ছে একে অপরের পরিপূরক। তো ভিটামিন D3 অস্টোভেটে কিন্তু থাকে না। যদি ভাইমিরাল আপনারা অস্টোভেটের সঙ্গে মিক্স করেন তবেই কিন্তু অস্টোভেটেতে আপনারা ভিটামিন D3 পাবেন। এরপরে যে ক্যালসিয়াম সাপ্লিমেন্টটা সেটা হচ্ছে খুব ভালো একটা মেডিসিন। ইন্ডিয়াতে বহু ব্রিডার এই মেডিসিনটা ইউজ করেন, সেটা হচ্ছে ক্যাডিসল DC। এটাও একটা ভেট প্রোডাক্ট। ক্যাডিসল DCর মধ্যে রয়েছে ক্যালসিয়াম, ভিটামিন D3, ভিটামিন B12 আর আয়রন। এই চারখানা জিনিসই কিন্তু পাখির ব্রিডিংয়ের জন্য খুব প্রয়োজনীয়। ক্যাডিসল DCর সবথেকে বড় সুবিধা হচ্ছে এতে ভিটামিন D3 কিন্তু থাকে। অস্টোভেটে যেমন ভিটামিন D3 থাকে না, ক্যাডিসল DCতে কিন্তু ভিটামিন D3 থাকে। এটা হচ্ছে সবথেকে বড় সুবিধা। এরপরে যে ক্যালসিয়াম মেডিসিন নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব সেটা হচ্ছে ক্যালপ্লেক্স। এটা বাংলাদেশে বহুল প্রচলিত একটি ক্যালসিয়াম মেডিসিন। প্রচুর ব্রিডার ক্যালপ্লেক্স ইউজ করেন। ক্যালপ্লেক্সের কম্পোজিশন হচ্ছে ক্যালসিয়াম, ফসফরাস এবং ভিটামিন D3। ক্যালপ্লেক্সেও কিন্তু ভিটামিন D3 থাকে। এমন নয় যে অস্টোভেটের মতো এতে ভিটামিন D3 থাকে না, এতে ভিটামিন D3 থাকে। তিনখানা যে মেডিসিন নিয়ে আমি আলোচনা করব বলেছিলাম, তিনখানা ক্যালসিয়াম মেডিসিনের কম্পোজিশন আপনাদের কাছে তুলে ধরলাম। শুধুমাত্র অস্টোভেটেতেই ভিটামিন D3 থাকে না, আলাদাভাবে মাল্টিভিটামিন দিতে হবে, না হলে অস্টোভেটের সঙ্গে ভাইমিরালকে মিক্স করে নিতে হবে। তাহলে কোনো সমস্যা হবে না অস্টোভেট ইউজ করাতে। এই তিনটে মেডিসিনের মধ্যে কোন মেডিসিনটি সবথেকে ভালো? আমি নিজে মনে করেছি ক্যাডিসল DC সবথেকে ভালো একটা মেডিসিন। কারণ হচ্ছে একটাই, এটা সহজে জলে মিক্স হয়ে যায়, তাছাড়াও খুব কম দামে পাওয়া যায়, এবং এতে যে উপকরণগুলো রয়েছে উপকরণগুলো পাখির ব্রিডিংয়ের জন্য খুব প্রয়োজনীয়, যেমন আয়রন, ভিটামিন D3, ভিটামিন B12 আর ক্যালসিয়াম। কিন্তু অস্টোভেটকে আমি অতটা ভালো বলতে পারবো না। অস্টোভেটে কিন্তু একটা সমস্যা রয়েছে, যেটা হচ্ছে অস্টোভেটকে যদি জলে আমরা মিক্স করে পাখিদেরকে খেতে দিই, খুব অল্প সময়ের মধ্যেই কিন্তু অস্টোভেট জলের তলায় থিতিয়ে যায়। তো অস্টোভেটের সবথেকে বড় সমস্যা হচ্ছে এটা। তার উপরে তো ভিটামিন D3 থাকে না। যারা নতুন পাখাল বন্ধু তারা না জানার জন্য শুধু অস্টোভেট যদি ইউজ করে যান তাহলে কিন্তু পাখির থেকে সেই মতো রেজাল্ট আপনি পাবেন না। কারণ আপনি পাখিকে যে ক্যালসিয়ামটা দেবেন সেই ক্যালসিয়াম পাখির শরীরে অ্যাবজর্ব হবে না ভিটামিন D3 পাখির শরীরে না থাকার জন্য। সেই জন্য আপনাদেরকে আমি বলবো, অস্টোভেট থেকে যদি আপনারা ভালো রেজাল্ট পেতে চান তাহলে অবশ্যই যেটা করবেন, পাখিদেরকে আলাদাভাবে ভিটামিন D3 দিতে পারেন, বা এমন একটা মাল্টিভিটামিন ইউজ করতে পারেন যাতে ভিটামিন D3 থাকে। সেই মাল্টিভিটামিনটিকে অস্টোভেট দেওয়ার আগে পাখিদেরকে ইউজ করে নেবেন। প্রথমে মাল্টিভিটামিন দেবেন, তারপরে ক্যালসিয়াম মেডিসিন হিসাবে অস্টোভেট ইউজ করবেন। আর না হলে যেটা করবেন, কোম্পানি যেভাবে আপনাদেরকে বলেছে সেইভাবে আপনারা 500 ml একটা অস্টোভেটের সঙ্গে 30 ml একটা ভাইমিরালকে মিক্স করে নেবেন।
তাহলে কিন্তু কোনো সমস্যা হবে না। আরেকটা জিনিস করবেন, সেটা হচ্ছে পাখিদেরকে যখন আপনারা এই অস্টোভেট ক্যালসিয়াম মেডিসিন প্রোভাইড করবেন, খেতে দেবেন, তখন আপনারা জলের সঙ্গে মিক্স না করে সফট ফুড বা বয়েল রাইসের সঙ্গে মিক্স করে পাখিদেরকে দিতে পারেন। তাহলে কিন্তু আপনারা বেটার রেজাল্ট পাবেন 100%। তো সব কিছু জিনিসকে পর্যালোচনা করে বা পর্যবেক্ষণ করে বা বিষয়কে মাথায় রেখে একটা জিনিস আপনাদেরকে আমি বলতে পারি, সবথেকে কম দামে আপনার বাজরিগর, লাভবার্ড, ককাটেলের জন্য ক্যাডিসাল ডিসি সবথেকে পারফেক্ট। তার যারা বাংলাদেশি পাখাল বন্ধু রয়েছেন তাদের জন্য ক্যালপ্লেক্স একেবারে পারফেক্ট একটা মেডিসিন। এই দুটো মেডিসিন আপনারা ইউজ করতে পারেন। খুব কম দামের মেডিসিন, খুব ভালো কাজ দেয়, খুব এফেক্টিভ মেডিসিন। এই ছিল আজকের ছোট্ট ইনফরমেটিভ ভিডিও। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই ভিডিওটিকে লাইক করে দেবেন। চ্যানেলে যদি নতুন হন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। পরবর্তী কোনো একটি দিনে ইউনিক কোনো টপিক নিয়ে অবশ্যই দেখা হবে। ধন্যবাদ।